পৃথিবীর বিভিন্ন দেশের জনপ্রিয় মোটরবাইক কোম্পানি: হোন্ডা জাপান, কেটিএম অস্ট্রিয়া, হেথেক্স যুক্তরাজ্য, রানার বাংলাদেশ, ডাইউন চীন, ট্রায়াম্ফ যুক্তরাজ্য, বস-হস যুক্তরাষ্ট্র, ভক্সান ফ্রান্স, জিপিএক্স থাইল্যান্ড, জাওয়া চেক প্রজাতন্ত্র, রুসি মোটরসাইকেল ফিলিপাইন, বিএমডব্লিউ মোটররাইড জার্মানি, অ্যাটলাস হোন্ডা পাকিস্তান, ভিয়ার মোটরস ইন্দোনেশিয়া, ইতালিকা মেক্সিকো, অ্যাডিক্সিন মিয়ানমার, এপ্রিলিয়া ইতালি, বুয়েল যুক্তরাষ্ট্র, মডেনাস মালয়েশিয়া, ডার্বি স্পেন, ডিওয়াইএল মোটরসাইকেল পাকিস্তান, ডাফরা যুক্তরাষ্ট্র, ব্রামো যুক্তরাষ্ট্র, বেনেলি ইতালি, রয়্যাল এনফিল্ড ভারত, গ্যাস স্পেন, অটেকা কলম্বিয়া, কেএমজেড ইউক্রেন, বাজাজ অটো ভারত।